বানাবো বাচ্চা থেকে বুড়ো সবার প্রিয় হেলদি টেস্টি চিকেন স্যুপ। তার জন্য দেখো কী কী নিয়েছি। এখানে সবজির জন্য নিয়েছিল কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম আর বিনস। এগুলোকে কেটে নিলাম। আর তারপরে হলো আদা কুচি আর রসুন কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলেই ওর মধ্যে একটুখানি বাটারও দিয়ে দেবো। বাটার দিলে টেস্ট আরও ভালো হয়। তারপরে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচিটা দিয়ে হালকা ভাজবো, বেশি না। তারপরে সবজিগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। তারপরে সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু নুন দিয়ে দেবো আর অল্প একটুখানি চিনি দিয়ে দেবো, স্বাদ মতো, স্বাদ অনুসারে দেবে। তারপরে হলো গোলমরিচ গুঁড়ো দেবে, তাহলে কিন্তু ভালো লাগবে না স্যুপটা। বাচ্চারা খেলে একটু অল্প পরিমাণ দেবে। তারপরে চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে একটুখানি সেদ্ধ করে নেবে। তারপরে কিন্তু এর মধ্যে ফাইনালি ডিম আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করে একটু নাড়াচাড়া করে নেবে। আর দেখবে সিটি দিলে কিন্তু এমনি নরম হয়ে যায়। আর তারপরে কি আর রেডি আমাদের আজকের স্যুপ। তো ভালো লাগলে চ্যানেলটা